আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি এনেছেন দর্শকদের জন্য? আজকে দর্শকদের জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে অনেক লোক আছে ভিডিওতে মনে করেন সালাম দেয় না, আমার কিন্তু অনেক মুরব্বীরা আছেন এবং সম্মানী ভাই বোনরা আছেন। আমাদের এই প্রোডাক্টগুলো যারা কিনেন তারা সম্মানী লোক। জি, তো আমরা আজকে কথা বলবো এখানে, দেখেন সালাম দেওয়া ছাড়া আমি কোনো ভিডিও দিতে পারি না, কারণ আমি একটা মুসলমান। সালাম দেওয়া প্রত্যেকটা মানুষের উচিত। তো এখানে আজকে আপনাদের জন্য শীত, এখন কিন্তু আমাদের এই সময় কফি মেকারটা খুব প্রয়োজনীয় জিনিস। জি জি, বাসায় কিন্তু আমি নিজেও হালকা পাতলা খাই এবং আমার বাচ্চারা খুব পছন্দ করে। কি আপনার বাসায়? এবং এই দুইটা কফি মেকার আমার বাসায় কিন্তু নাই ভাই, বাইরের থেকে কিনা খাইতে হয়। আচ্ছা আচ্ছা, তো হয়তো সামনে হবে, কিন্তু আমি এগুলি ডাক্তার থেকে শুরু করি, আর্মিদের লোক থেকে শুরু করে মোটামুটি অনেক জায়গা বিক্রি করছি। আচ্ছা আচ্ছা, এবং আমাদের ডানমন্ডি আশেপাশে এখানে খুব ভিআইপি লোকজন থাকে, তাদের বাসা আমরা এগুলা বিক্রি করছি এবং কোনো কমপ্লেইন পাই নাই। আচ্ছা, এবং এমনও কাস্টমার আমার দোকানে আসছে, কফি নিয়ে আসছে, আমি বানাইয়া ফোম করে দেখা দিছি। আচ্ছা আচ্ছা, আপনারা যারা এই কফি মেকারগুলো নেবেন তারা নিয়ে আসবেন, যদি আমরা বানায় না দেখাতে পারি তাহলে আপনাদেরকে টাকা দিতে হবে না। আর যারা না আসতে পারবে, যারা না আসতে পারবেন ঢাকার বাইরে, নেওয়ার পরে যদি বলেন যে ভাই কফি হয় না, আমি ফেরত দিয়ে দেবো। আচ্ছা, অথবা কিন্তু নেওয়ার সময় তো টাকা আপনারা চালাবেন, ফেরত দিয়ে দেব। যখন চালাবেন ভাইয়াদেরকে এই হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কল দিবেন, ভাইরা বলে দিবে। এবং এই মালটা অলরেডি আমি মনে করেন এটা 200 পিস, এটা 200 পিস, এই পর্যন্ত কোম্পানি 10,000 পিস মাল আনছে, সবগুলা বিক্রি হয়েছে। আচ্ছা ইনশাআল্লাহ। তো এখন কিন্তু শীত, এই সময় কিন্তু এটা প্রয়োজন, আর ঠান্ডার মধ্যে কফিটা ভালোই লাগে, কফিটা ভালো। তো এইখানে দুইটা কফি মেকারে কিন্তু আপনি দেখেন না, একদম লেটেস্ট মডেল। এটা হলো মিয়াকো ব্র্যান্ডটা, আপনার ধরেন একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা আমাদের বাংলাদেশে গর্ব করা একটা ব্র্যান্ড, মিয়াকো জি পপুলার একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা কিন্তু অ্যাভেলেবেল, সবকিছু পার্টস তাদের লেখা থাকে যে পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, অন্য কোনো কোম্পানির কিন্তু পার্টস পাওয়া যায় না, পার্টস অ্যাভেলেবেল না। তো এরা কিন্তু আপনার ওয়ারেন্টি গ্যারান্টি আমি আগে বলে দিচ্ছি, এগুলার কিন্তু থাকবে 1 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে মোটর আছে, 1 বছর মোটরের গ্যারান্টি, 5 বছর সার্ভিস ফ্রি। আর এগুলা কিন্তু 100% কিন্তু ফোম হবে। আচ্ছা আচ্ছা, 100% ফোম স্প্রে সহকারে কফি মেকার গুলো। এটা হলো টেম্পারেচার সহকারে, এটা হলো টেম্পারেচার ছাড়া। এটা ডাবল কাপ, এটা সিঙ্গেল কাপ। এই কফি মেকারের মডেলগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হলো 2010। এটা অনেকে ভাববেন না যে 2010 সালের মনে মডেল, না না না, এটা মডেল নাম্বারটা হলো 2010 এ, মানে এটা 2023 এর মধ্যে এই কফি মেকারটা আনা হইছে। এগুলো শুধু বাসা বাড়িতে ইউজ করবে নাকি যারা ব্যবসা করে, কমার্শিয়াল কাজে? কমার্শিয়াল যারা ব্যবসা করে, যারা কমার্শিয়াল ব্যবসা তো এই ছোটখাটো ভাই হবে না, এটা হলো 15 কাপ ভাই। আচ্ছা আচ্ছা, আর যারা ধরেন ছোটখাটো রেস্টুরেন্ট করে, ছোটখাটো ব্যবসা করে, তাদের জন্য। আচ্ছা, যারা কমার্শিয়াল করে তাদের তো 1.5 লাখ 2 লাখ টাকা দামের কিনে। আচ্ছা আচ্ছা, তো এখানে 15 কাপ তার হবে না। এটা সারাদিন আপনি যদি 30 কাপ বিক্রি করেন, যাদের 30 কাপ 40 কাপ তাদের জন্য। আচ্ছা, মোটামুটি এটা কিনে মোটামুটি একটা ব্যবসা কিন্তু করতে পারে, একটা ব্যবসা করতে পারে। এবং আমি নিজেও আমার এলাকার এক বড় বাইরে দিছি ফাস্টফুডের দোকানের জন্য, ওনার সারাদিন 20-25 কাপ যা, উনি বলে যে আমার হয়ে যায়। তো এইখানে এটা মডেল নাম্বার 2009 2010, এটা হলো আমাদের একটা সিরিয়াল নাম্বার। আচ্ছা, সিরিয়াল নাম্বার। এবং যেটা স্প্রে সহকারে, এটা 1.5 লিটার লেখা আছে, দেখেন 1.5 লিটার। আচ্ছা, এটা 1.5 লিটার, দুটোটাই 1.5 লিটার। এখানে দেখেন এই যে স্প্রের কফি, এখানে আপনার দুটা ছাকনি দেওয়া আছে, একটা হলো মোটা বড়, আর একটা হলো আপনার পাতলা ছোট চিকন। যারা বড় কাপ নেবেন তাদের বড় কফি দিতে হবে। কফিটা কোথায় দিব? এইখানে দিতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে কফি দেওয়ার জন্য আপনার কাপটা আছে, আচ্ছা, এটা দিয়ে এখানে দিয়ে এটা চাপ দিয়ে দিবেন। এই যে দেখেন, জি জি, চাপ দিয়ে আপনি এখানে কিন্তু এটা গাঁট আছে, এই যে দেখেন, এই যে এটা গাঁট আছে, এই যে গাঁটে গাঁটে এটা লাগাই দিলে হবে। আচ্ছা, হয়ে গেল। এইভাবে লাগাই দেওয়ার পরে আপনি এখানে যখন লাইনটা লাগাবেন, আমি একটু দেখাই আপনাদেরকে। এই লাইনটা যখন লাগাই দিবেন, তখন এখানে কিন্তু আপনার লাইটটা আসবে ভাই, এই যে লাইটটা জ্বলছে না, পাওয়ার লাইটটা। এটার ভিতর কিন্তু আপনার এখানে পানি দেওয়ার অপশনটা কোথায় থাকবে আমি দেখাচ্ছি পেছনে। এই যে দেখেন, এটা হলো আপনার পানির জার। আচ্ছা আচ্ছা, এটা পানির জার। এটা এখানে একটা টাঙ্কি সিস্টেম আছে, এখানে বসা দিবেন পিছনে। এই যে গাড়ে গাড়ে এটা বসবে এখানে গাড়ে গাড়ে আপনার কোনো যাতায়াতি কোনো কিছু করতে হবে না। এই গাড়ে গাড়ে এখানে বসাই দিলে এটা সম্পূর্ণ আপনার এখানে লাগবে। আমি আপনাদেরকে একটু দেখাই, একটু ঘুরে দেখাই। এই দেখেন, এই যে এখান দিয়ে হলো আমরা যাবে পানিটা, জি জি, পানিটা যাবে। এবং এইটা কিন্তু আপনার এখানে কিন্তু একটা গার্ড আছে, এই দেখেন, এই যে এটা বসে গেছে ইজি ভাবে। তো এখানে এটা লাগানোর পরে পানিটা যখন বলক হয়ে আসবে, অটোমেটিক আপনার কফিটা এখানে চলে আসবে। আচ্ছা আচ্ছা, আপনি যখন দুইটা কাপ বসায় দিবেন, এখানে আমি কাপ দেখা দিচ্ছি, 2 কাপ কফি নিতে চাইলে আপনি 2 কাপ কফি নিতে পারবেন এখান থেকে। একসাথে 2 কাপ কফি হবে, এখানে একসঙ্গে 2 কাপ নিতে পারবেন। এবং এখানে কিন্তু দুই আছে, এই যে এক আছে, সিলেক্ট করা যাবে। যখন আপনি 2 কাপ নেবেন তখন এটা চাপ দিতে হবে, 1 কাপ নিলে এটা চাপ দিতে হবে। আচ্ছা আচ্ছা, চমৎকার। যখন এখানে আপনি পাওয়ার দিবেন, এখানে পাওয়ারটা দিলে এটা এই যে চলবে। এখন আপনার এটা তো কফি নাই, এটা পানি দেওয়া ছাড়া, আপনার না দেওয়া ছাড়া এটা চালানো মানে বেটার না, আমরা দিয়ে চালাইতে হবে। দেখিয়ে দিলাম, হ্যাঁ, তো দেখাই দিলাম। এবং এই যে কফিটা আপনি নিয়ে নিলেন কাপে, এখানে ডাস্টবিন ট্রেটা আছে,
অনেক সময় ধরেন দেখা গেল বাড়তি হয়ে যাবে, তো বাড়তি হলে সেই ক্ষেত্রে আপনার এখানে মনে করেন এক দুই ফোঁটা পড়তে পারে, একটা ফোঁটা পড়ে তখন পড়তে পারে না ভাই। তো এইখানে কিন্তু এই যে দেখেন এইখানে ডাস্টবিন ট্রেটা আছে, এটার মধ্যে পানিটা পড়বে, এটা আপনারা পরিষ্কার করে নিতে পারবেন, সুন্দর করে এটা পরিষ্কার করে নিতে পারবেন। আর এখানে কিন্তু ফোমটার জন্য যখন আপনি ফোমটা বাড়াইতে চাবেন তখন কিন্তু এখানে রেগুলেটর আছে, এই যে দেখেন রেগুলেটর দিয়ে মানে একদম কম বেশি আপনি যতটুকু করতে চান, অনেক বেশি ফোম খান তখন আপনি এটা টেম্পারেচারটা বাড়াই দিবেন, বাড়াই দিলে এটা আপনি বেশি ফোম হয়ে পড়বে, এখানে আপনার ফোমের স্পিডটা চলে আসবে, আর এখানে কফিটা পড়বে। একই সিস্টেম, এটা আমি বন্ধ করে দিলাম। এখানে যেটা দেখছেন একই সিস্টেম, একই সিস্টেমের মধ্যে আমি আপনাদেরকে একটু দেখাই ভাই। এটা দুই কাপ কফি একসাথে না, এটা 2 কাপ একসঙ্গে নেওয়া যাবে না, এটা হলো 1 কাপ ভাই। আচ্ছা, সিঙ্গেল কাপ করে। 1 কাপ আমি একটু দেখাই দিচ্ছি, এটা 1 কাপ কিভাবে, এটার মধ্যে 2 নাই, এটার মধ্যে আপনার 1 কাপ এখানে এই যে লাগানো আছে, হ্যাঁ এই যে দেখেন এটা কিন্তু এখানে লাগানো আছে ভাই, এই যে দেখেন চাকনিটা, হ্যাঁ এই পাতলা চাকনি মোটা চাকনি, এটা দিয়ে কফিটা দেওয়ার পর এখানে চাপ দিয়ে এখানে আপনি এটা লাগাই দিতে পারবেন। এই যে গাঁট আছে এখানে, এখানে 3টা কিন্তু গাঁট আছে, এই যে ইজি ভাবে গাঁটে লেগে যাবে। এটা লাগার পর আপনি যখন ওখানে পানিটা দিবেন একই সিস্টেমের, এই যে দেখেন পানিটা এখানে 1.5 লিটার পানি দিবেন, এখানে চলে আসবে এবং এটা টেম্পারেচার কতটুকু আপনার হিট হইলো সেটা কিন্তু এখানে শো হবে। তো এখন যখন আপনি এখানে মনে করেন কাপটা বসাই দিবেন, এই যে কাপটা বসাই দিলেন, বসা দেওয়ার পরে এটা চালু করলেন, এই যে লাইটটা জ্বলবে। যখন আপনি এখানে পাওয়ারটা দিয়ে দিবেন, এই যে পাওয়ারটা দেওয়ার পরে এখানে চালু দিলে কিন্তু আপনার এটা চালু হবে। এই যে তখন এখানে চাপ দিলে আপনার এই ফোম হয়ে কফিটা এখানে চলে আসবে, অটোমেটিক চলে আসবে। এবং এখানে আপনি ফোম বাড়ানোর জন্য আপনি দেখেন এইখানে কিন্তু সেম এই যে দেখেন এখানে কিন্তু এটা রেগুলেটর আছে, বাড়ানো কমানোর অপশন। তো এগুলি অনেক দোকানদাররা কিন্তু বানায় টানা দেখা, রহিম ভাই। তো আমরা এখানে বানায় দেখাচ্ছি না কি কারণে, এই একটা মাল বিক্রি করলে কিন্তু আপনার ধরেন যদি আমি 50টা মাল বিক্রি করি তাহলে একটা লাভ উঠবে। তো 50টা বিক্রি করে যদি একটা লাভ উঠে, এটা আমি যখন এটা ব্যবহার করব বা এটা আমি দেখাবো ব্যবহার করে, সেই ক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটা আপনার নয়, এটা পুরান হয়ে গেল। তো পুরান জিনিসটা তো আমি একটা কাস্টমারকে যে এটা ইনটেক একটা প্রোডাক্ট চাবে বা আমার থেকে সেই 60 টাকা দিয়ে জিনিসটা কিনবে, আমি ব্যবহার করার জিনিসটা তো বিক্রি করতে হবে, তো আমার তো বিক্রি করার প্রয়োজন পড়ে না। আবার চাইলে কিন্তু শিওর হয়ে কিন্তু আপনারা যখন নিবেন এখানে এসে কফি আমি বানায় দেখা দিব, চেক করে নিতে, তো চেক করে নিতে পারবেন 100%। যদি আপনারা না বানায় এখানে না নিতে পারেন তাহলে আপনার নিতে হবে না। তো এই যে এটার মডেল নাম্বার সবকিছু বলে দিচ্ছি এবং ওয়াটের ব্যাপারটা বলে দিচ্ছি ভাই। অনেকে বলবে ভাই এটার ওয়াট কত, এখানে ওয়াটটা লেখা আছে ভাই, হলো আপনি দেখেন এখানে 1050 ওয়াট, এই যে 1050 ওয়াট, এটাও কিন্তু 1050 ওয়াট ভাই, এই যে সেম কিন্তু 1050 ওয়াট ভাই। তো দুইটা কিন্তু ওয়াট 1050, সেগুলার বিল আসবে খোদার 30 দিন যদি আপনি চালান, যদি 5 ঘন্টা করে ব্যবহার করেন, মাসে বিল আসবে 150 থেকে আপনার 200 টাকা। এত কম কেন? ওয়াটটা এত কম হইতে তো অল্প সময় লাগে, আপনি এটার ভিতরে 5 মিনিটে মনে করেন আপনি কফিটা হয়ে যাবে। প্রাইসটা জানি একটু আমরা, তো এগুলার প্রাইস আমরা আসলে আব্দুর রহিম ভাই, এটা আমাদের জানুয়ারি মাসের জন্য একটা ডিসকাউন্ট অফার থাকবে শীতের জন্য। আমরা এটা বিক্রি করছি 9500 টাকা, এটা বিক্রি করছি 8500 টাকা। তো আমাদের এই প্রাইসটা না, আপনারা যারা নেবেন এটা নিতে পারবেন হলো 8000 টাকা, এটা 8000 টাকা ডাবল কাপ যেটা, আর যেটা আপনার মানে ব্ল্যাকের ভিতরে এটা হলো আপনার সিঙ্গেল কাপের, যারা টেম্পারেচারের জন্য এটা দামটা বেশি, এটা নিতে পারবেন হলো আপনার 8350 টাকা, 8350 আর 8000 টাকা, মানে 350 টাকা ডিফারেন্স। আচ্ছা, তাহলে আমরা অনলাইনে কিভাবে নিব? অনলাইনে আপনারা ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। 1000 টাকা বিকাশে পেমেন্ট করলে সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করলে পাবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার আমাদের শোরুমে যারা এসে নেবেন তারা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স, আমার দোকানের নাম সুমায়া ট্রেডার্স, মিয়াকোর প্রোডাক্ট এবং পার্টসগুলো অ্যাভেলেবেল সবসময় বলে থাকি। আমার দোকান নাম্বার হলো 4, দোকান নাম্বার 139 140 141। এটা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স, রহিম স্কয়ার মার্কেটের নাম। এটা ঢাকা 1205। আমার নাম আব্দুর রহিম। এই যে নাম্বারগুলো আমাদের এখানে ভিডিওর মধ্যে থাকবে, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। ওকে, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।